হাই ডিঅৰ ষ্টুডেণ্টছ ৱে'লকম বেক টু বাগদেৱ টুটৰ আজিৰ এই ক্লাছ আমি পোষণ পঢ়িবা এব পোষণ এই অধ্যায় তুমি সহজ লাগিব কাৰণ তুমি পূৰ্ব ক্লাছ গুড়িকেৰে অলৰেডি এই বিষয়ে তোমাৰ নলেজ থাকিব অলৰেডি তুমি এয়া পঢ়িছ পূৰ্ব ক্লাছ গুড়িক তুণু এয়া তুমাক সহজ লাগিব তুমি আকৌ আমি পূৰা ডিটেইল ভাৱেৰে পঢ়িবা ତେଣୁ କ୍ଲାସ୍କୁ ଭଲ ଭାବରେ ଧ୍ୟାନର ସହିତ ଦେଖନ୍ତୁ ଓ ଭଲ ଭାବରେ ଶୁଣନ୍ତୁ ଏହା ମାଧ୍ୟମରେ ସବୁ ପାଠ ଯାହା ବି ପଢ଼ାଇବେ ଏଠାରେ ମୁଁ ସବୁ ପାଠ ତୁମର ମନରେ ରହିଯିବ ଏବଂ କ୍ଲାସ୍କୁ ଆରମ୍ଭ କରିବା ପୂର୍ବରୁ ଯେଉଁ ପିଲାମାନେ ବାଗଦେବ ଟ୍ୟୁଟର ୟୁଟ୍ୟୁବ୍ ଚ୍ୟାନେଲକୁ ସବସ୍କ୍ରାଇବ୍ କରିନାହାନ୍ତି ସେମାନେ ଏବେ ହିଁ ସବସ୍କ୍ରାଇବ୍ କରିଦିଅନ୍ତୁ ଏହା ମାଧ୍ୟମରେ ରେଗୁଲାର କ୍ଲାସ୍ ଦେଖିପାରିବେ ଏବଂ সেকে চ্যানেল বিশ্বনাথ সার সেই চ্যানেল যদি সবসক্রাইব করে না সেই চ্যানেল লিঙ্ক রয়েছে ডিসক্রিপশন সেই চ্যানেল যাই মধ্যে সবসক্রাইব করে দিও সেখানে এমআইএল জোগ্রাফি হিস্ট্রি হিন্দি সংস্কৃত ক্লাস সেটার হচ্ছে এবং ম্যাথ ইংলিশ এবং সাইন্স ক্লাস বাগদে টুটু চ্যানেল হচ্ছে তেমন দেখিপার রেগুার ঠিক আছে তখন রেগুলার তোমাকে তিনটা ক্লাস তুমি পাইপার তিনটে ক্লাস রেগুলার দেখিপার তেমন চলতো এথর আরম্ভর পাঠ তেম দেখ আমরীর যদি আমি শরীর কথা আলোচনা করা আমি কোনো গোটে কাম করা আমার কোণ দরকার বড় দরকার বা শক্তি আবশ্যক তেমন শক্তি কেউঠার আসুচি না সে শক্তি আমি খাদ্য খাই দ্বারা আসুচি খাদ্যের বিভিন্ন প্রকার যেমন কি শেত সার অ পুষ্টিসার অ স্নেহসার অঞ্জলমন অিটামিন অ ধুসার অ জল অগুড়ি আমি দ্বারা বা এ যু আমরীর শক্তি পাই এবং শক্তি পাই দ্বারা আমি কার্য করে থা এই বুঝিপার্থ তেম দেখ আমরীরের যে কোন প্ৰকাৰৰ অসংখ্য জৈৱ ৰাসায়নিক প্ৰক্ৰিয়া ঘটু সেইটা আমাৰ কোন জীৱনধাৰা অব্যাহত ৰে আৰতে জৈৱ ৰাসায়নিক প্ৰক্ৰিয়া ঘটুছে আমাৰ শক্তি দৰকাৰ সেই শক্তিটা কেঠাৰ আছু খাদ্য খাই দ্বাৰা আছু বুজিহল জৈৱ ৰাসায়নিক প্ৰক্ৰিয়া কথা হে কি কোচ টিছু বিভিন্ন

তাও টিকি আজন থাকি নবম শ্রেণীতে তোমার হাইট যেতে হবে দশম শ্রেণী নিশ্চিত ডেঙ্গা আঙ্গা হয়ে নবম শ্রেণী যদি তুমি টিকিট সর্বাথব দশম শ্রেণী নিশ্চিত ভাবে টিকিট মোটা হয়ে তেনু এই যে সমস্ত কার্য যে ঘটুছি এবং শরীরৰ বৃদ্ধি মধ্যে ঘটুছে শরীর যে বড়ুছি যে আমি ডেঙ্গা হাওচে বা মোটা হাউচে এবং বিভিন্ন প্রকার মরামতি যাও আমার গোটে খা হয়েগলাম কোশি জায়গা সেই জায়গায় আমি যদি পোক শৃঙ্গা পত্র মারিদে কি কোণ সে মার অ সে কম হচ্ছে না ধীরে ধীরে ক্ষতিপূরণ হয়ে যাচ্ছি মানে সে জায়গাটা কম হচ্ছে ধরো ছিড়ি যাই গোটে জায়গা রক্ত বাহার কতদিন পর সে অটোমেটিক ক চমড়া ধীরে ধীরে চমড়া পুরা এই হয়েকি পুরো সান হয়ে যাচ্ছি তেমন এটা গোটে ক্ষতিপূরণ হয়ে গেল যে জায়গাটা ক্ষত হয়েছিল বা ক্ষতি হয়েছিল সে জায়গাটা পুনে পূরণ হয়ে গলায় তে এপর বিভিন্ন প্রকার উপাদান আবশ্যকতা রয়েছে কবশ্যকতা রয়েছে উপাদানর তেমন সেই উপাদান যে আবশ্যকতা রয়েছে এই উপাদান আমার কেউঠার মিলি না খাদ্য খাইব মাধ্যমে বা খাদ্য যদি আমি খাইবা তবে খাদ্য খাইবা দ্বারা আমি উপাদান মিথ্য এই যায় সমস্ত বুঝিপার্থ কিছু ডাউট নাক ডিটেল ভাবে বুঝেও ধীরে ধীরে বুঝাও পুরা কান খোলিকি ধান সহ শুণ শক্তি আহৰণ কৰিব সংগ্ৰহ কৰিব এইগুডিক সব পোষণ মাধ্যমৰে হৈ থাকে এনে জানি থোটে উদ্দিদ বা যে কোনুজ উদ্ভিদ আলোক শ্লেষণ প্ৰক্ৰিয়াৰে নিজ খাদ্য নিজে প্ৰস্তুত কৰে আলোক শ্লেষণ প্ৰক্ৰিয়া ক' না গোটেই উদ্দীদ মাটিত পাণি নেব বা জল নেব সূৰ্য ঠাৰু কিৰণ আনিব বায়ুমণ্ডল অংগাৰকাম আনিকি পত্ৰৰ যোন চবুজ উদ্ভিদৰ পত্ৰ নিকটৰে খাদ্য প্ৰস্তুত কৰে ই আলোক শ্লেষণ প্ৰক্ৰিয়া কোৱা যায় গোটেই কথা মনে ৰখ যে সবুজ উদ্ভিদ কেৱল নিজ খাদ্য নিজে প্ৰস্তুত কৰি পাৰি থাকে এবুজ উদ্ভিদেশৰ বিভিন্ন প্ৰকাৰ পোষণ গ্ৰহণ কৰি থাকে কিন্তু যদি আমি প্ৰাণী কথা আলোচনা কৰিব কি আম নিজে মনোষ কথা হও কি অজি জীৱ কথা যদি আমি আলোচনা কৰিব তাৰপিছত সেনে খাদ্যপাই মুখ্যতঃ প্ৰত্যক্ষ ভাৱৰে হও কি ভাৱেৰে হও স উদ্ভিদ উপ নিৰ্ভৰ কৰি থাকে এগজাম্পলি বুজাওঁ দেখ চবুজ উদ্ভিদ নিজ খাদ্য নিজে প্ৰস্তুত কৰে কিন্তু মন নিজ খাদ্য নিজে প্ৰস্তুত কৰ

ସବୁଜ ଉଦ୍ଭିଦ ନିଜ ଖାଦ୍ୟ ନିଜେ ପ୍ରସ୍ତୁତ କରେ ଏବଂ ଆଉ ସବୁଜ ଉଦ୍ଭିଦକୁ ଛାଡ଼ିଦେଲେ ସଂସାରରେ ଆଉ ଯେତିକ ଜୀବ ଅଛନ୍ତି ପ୍ରାଣୀ ଅଛନ୍ତି ଏବଂ ମନୁଷ୍ୟ ଅଛନ୍ତି ସମସ୍ତେ ପ୍ରତ୍ୟକ୍ଷ ଆଉ ପରୋକ୍ଷ ଭାବରେ ଉଦ୍ଭିଦ ଉପରେ ନିର୍ଭର କରନ୍ତି ଏବଂ ଆଗକୁ ମଧ୍ୟ ଆମେ ପଢ଼ିବା ଏମିତି ବି କିଛି ଉଦ୍ଭିଦ ଅଛନ୍ତି ଯେଉଁମାନେ ନିଜ ଖାଦ୍ୟ ନିଜେ ପ୍ରସ୍ତୁତ କରନ୍ତି ନାହିଁ ମାନେ চৰি মানে এমিতিয়া মানে উদ্ভিদ অঁ যোনাশী মানে মাংস খাতি কমণ্ড গছ কথা শুনি থ মানে পৰৱৰ্তী কাষত পঢ়ি আমি যেতিয়া পাঠ আচিব এবে ফে যেতি পঢ়ো বা যায এবু এই যে অৱ জীৱ এাণী মানে সেই উদ্ভিদ দ্বাৰা যি খাদ্য প্ৰস্তুত হেঁচি বা যত হ'ল তাক খাই থাকে আৰু নিজে বঞ্চি থাকে

পুনি সেই হৈ যাব ক' পাকে যাব সেইৰে পূৰা হজম হ'ব মানে আমি শৰলীভূত হ'ব শৰলীভূত হৈ শৰীৰৰ বিভিন্ন অংগপ্ৰত্যোগ পঠাইব ত আমাৰ যি খাদ্যটা জটিল অৱস্থাৰ সৰল অৱস্থা হৈ কিটাল অংগ প্ৰত্যোগ যায় খাদ্যৰ দহন আৰু জাগ ঘটি সেই শক্তি মোচিত হৈ থাকে আৰু সঠাই যোগ খাদ্য যাব সঠাই সেই সৰল খাদ্য সৰল খাদ্যৰে তাৰণত হৈ যায় তুমি সেই সৰল খাদ্যটি ক'ব ন তাৰ দহন হ'ব বা জাৰণ হ'ব ফিজিকা চাইন্সৰ প্ৰথম অধ্যায়ৰে আমি পঢ়িবা দহন কণ জাৰণ কণ তু যদি কোনো মানে যদি মানে বুজাই দিয়ে তুমি যদি অম্লজান গ্ৰহণ কৰিব কি বা উদ্যান হৰইব তাক দহন যাৰাণ প্ৰক্ৰিয়া এটা পঢ়িবা আমি ফিজিক্যাল সাইন্স ফার্স্ট চ্যাপ্টরের রাসায়নিক প্রতিক্রিয়া ও রাসায়নিক সমীকরণের হুম রয়েছে তেমন জারণ থাকে সেটার সরল খাদ্য এবং সে শক্তি কোম হয়ে থাকে না মোচিত হয়ে থাকে এবং মনে রক এই যে শক্তি মোচন হচ্ছে গোটিয়ে ধ্বংসাৎমক প্রক্রিয়া এবং এই শক্তি মোচন অপচয়র এক উদাহরণ অটে তবে অপচয় কখন দেখা আমি এবং চয় দেখা চয় পড়া ঠিক আছে দেখ ଠିକ ସେମିତି ଖାଦ୍ୟରୁ ଶରୀର ଗଠନ ଆଦି ପାଇଁ ଆବଶ୍ୟକ ଉପାଦାନ ସୃଷ୍ଟି ହେବା ହେଉଛି ଗୋଟେ ଗଠନମୂଳକ ପ୍ରକ୍ରିୟା ଏବଂ ଏହାକୁ ଚୟ କୁହାଯାଏ ବୁଝିପାରିଲ ଏବଂ ଚୟ ଆଉ ଅପଚୟର ସମାହାର ହେଉଛି ଚୟ ଅପଚୟ ଏହାକୁ ମନେ ରଖ ପରୀକ୍ଷା ପାଇଁ ବହୁତ ଇମ୍ପୋର୍ଟାଣ୍ଟ ଏହା ଜୀବ ଶରୀରରେ ସବୁବେଳେ ଚାଲିଥାଏ ସୁତରାଂ ଜୀବକୁ ସକ୍ରିୟ ଓ ଜୀବନ୍ତ ରଖିବାରେ ଏହାର ମହତ୍ଵ ପୂର୍ଣ୍ଣ ଭୂମିକା ରହିଛି ଏଥିରୁ ସ୍ପଷ୍ଟ ହୁଏ ଯେ ବଞ୍ଚି ରହିବା ପାଇଁ ଜୀବର ଖାଦ୍ୟ ଆବଶ୍ୟକତା ହୋଇଥାଏ ଏବଂ ଯେଉଁ ଏଇ ଚୟାପଚୟ ପ୍ରକ୍ରିୟା ବା ଚୟ ପ୍ରକ୍ରିୟା ଆଉ ଗୋଟିଏ ଅପଚୟ ପ୍ରକ୍ରିୟା ଏ ଦୁଇଟାଙ୍କର ଏଇ ଦୁଇଟାଙ୍କ ପ୍ରକ୍ରିୟାର ମିଶ୍ରଣକୁ ଆମେ କହୁଛେ ଚୟାପଚୟ ପ୍ରକ୍ରିୟା ତେଣୁ ଏହି ଚୟାପଚୟ ପ୍ରକ୍ରିୟା ଆମ ଜୀବ ଶରୀରରେ ସଦାବେଳେ ଚାଲିଥାଏ ମାନେ ଗୋଟିଏ ଜୀବକୁ ଜୀବନ୍ତ ରଖିବାରେ ଏବଂ ସକ୍ରିୟ ରଖିବାରେ ସଦାବେଳେ ଏଇ ଚୟାପଚୟ ପ୍ରକ୍ରିୟା ସାହାଯ୍ୟ କରିଥାଏ ତେଣୁ ବଞ୍ଚି ରହିବା ପାଇଁ ଆମ ମାନେ ଜୀବ ଯେକୌଣସି ଜୀବନ୍ତ ଉଦ୍ଭିଦ ହେଉ ପ୍ରାଣୀ ହେଉ ବା ଜୀବମାନଙ୍କ ପାଇଁ ହେଉ ଚୟପଚୟ ପ୍ରକ୍ରିୟା ଏକାନ୍ତ ଆବଶ୍ୟକ ହୋଇଥାଏ ତେଣୁ ଆଉ ଟିକେ ରିପିଟ୍ କରିଦେଉଛି ମନେ ରଖ ଚୟ କାହା କୁହାଯାଏ ନା ଖାଦ୍ୟରୁ ଶରୀର ଗଠନ ଆଦି ପାଇଁ ଆବଶ୍ୟକ ଉପାଦାନ ସୃଷ୍ଟି ହେବା ଯେଉଁଟା ଉପାଦାନ ସୃଷ୍ଟି ହେବ ହେଲା ଶରୀର ଗଠନ ପାଇଁ ଆବଶ୍ୟକ ଉପାଦାନ ସୃଷ୍ଟି ହେବାଟାକୁ सृष्टि सृष्टि हेर्छु गए गठन मूलक प्रक्रिया एउटा चय कुरा ए अपचय कहाँ कुरा शक्ति मोचन हेर्छ एक ध्वंसात्मक प्रक्रिया कम्बा लेखियो विभिन्न अंग अङ्ग प्रत्यङ्गले सरल खाद्यर दहन जारण बाटिसम्म शक्ति मोचित हेर्नु शक्ति मोचन हेर्छ एक ध्वंसात्मक प्रक्रिया एवं ए अपचयर एक उदाहरण अटे बा अपचय कुरा बुझिप चय बुझिला अपचय बुझि এইবাৰ চয়া পচয় ক' চয়া পচয় ন চয়পচয় এই দুটা সমাহাৰ কোৱা যায় চয়া পচয় তুণু ফাইনা আমি আজি আমি পূৰা ডিটেইল ইণ্ট্ৰডকচন বিষয়ে পঢ়িলে পোষণৰ এব পোষণ কণ খাদ্য আমি কাহি খাই আৱশ্যক চয় প্ৰক্ৰিয়া ক' অপচয় প্ৰক্ৰিয়া ক' চয়াপচয় প্ৰক্ৰিয়া ক' এব খাদ্য ন খ নখাইলে কণ হ'ব এ চয়াপচয় প্রক্রিয়া কমপায় আমি ইম্পর্টা এমধ্যে জাঁলেলে তেমন এখন তুমি ঘরে আজকে ভালোভাবে টিকি পড়িদ গোটে থর পড়িলে মনে হয়ে যাব যদি ক্লাস তুমি এবার নিশ্চিত দেখিছ যে সে নিশ্চিত ভাবে ভালোভাবে কিছু ডাউট নদীবি কিছু ডাউট রহব নিশ্চিত ভাবে কমেন্টে কমেন্ট করে পচারি তে ঘরে আজ এখন পড়িদব

সেই চ্যানেল যাই সবসক্রাইব করে দিও সেখানে অন্যান্য তিনটা সাবজেক্ট এমআইএল জোগ্রাফি হিস্ট্রি হিন্দি সংস্কৃত ক্লাস দেখিপারে তো এসে ক্লাস এটার মোটামুটি সমাপ্ত করুছি পুঁ নেক্সট ক্লাস রে থ্যাঙ্ক ইউ